Assalamialaikum. Welcome to learn English with Sadekur Rahman. How is it going? Hope you're well by the grace of Allah. কেমন আছো বন্ধুরা? আজকে আমরা শিখব aspirated sound. আজকে আমরা আমাদের চিরচারিত যে তিনটা লেটার আছে এই লেটারগুলো আমরা একটু ডিফারেন্ট ভাবে প্রনাউন্সিয়েশন করা শিখব যেভাবে নেটিভ স্পিকাররা প্রনাউন্স করে and the three letters are P T K. আমরা কি এটাকে P T কে এই তিনটা মানে প্রনাউন্সিয়েশন করে আসছে এই তিনটি প্রনাউন্সিয়েশনই করে আসছে এই তিনটা লেটারের ক্ষেত্রে বাট ইট উইল বি পি টি এন্ড এটা কি ডেফিনেটলি এটা কে হবে না এটা কি হবে এটা হবে খেই ইট উইল বি খেই পি টি খেই সো এই তিনটা লেটার যদি আমরা সঠিকভাবে প্রনাউন্সিয়েশন করতে পারি দেন আমাদের মোর দেন 40 and 50,000 লেটার কি একদম কারেক্ট মানে 40-50 হাজারের মধ্যে কি আমরা ওয়ার্ড একদম কারেক্টলি প্রনাউন্সিয়েশন করতে পারবো যদি আমরা জাস্ট এই তিনটা সাউন্ডকে আমরা কারেক্ট করতে পারি তাহলে আমাদের মোর দেন 60% কি ওয়ার্ডগুলো কি আমাদের প্রনাউন্সিয়েশন কারেক্ট হয়ে যাবে সো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম লেটস স্টার্ট এই PTK এগুলোই হচ্ছে কি অ্যাসপিরেটেড সাউন্ড তার মানে কি এগুলো যখন আমরা এগুলোকে প্রনাউন্স করব তখন একটা বাতাস জোরে একটা বাতাস বের হয়ে আসবে আমাদের মুখ থেকে অ্যাসপিরেটেড অ্যাসপিরেশন অফ ইয়ার এক্সপ্লোশন অফ ইয়ার মানে একটা জোরে বাতাস বের হয়ে আসবে যখন আমরা সিম্পলভাবে যদি পি বলি পি তখন কি বাতাসটা ওইভাবে বের হয়ে আসে না যখন আমরা এটাকে বলবো ফি ফি আপনি এখানে হাত নেন ফি দেখবেন কি জোরে একটা এক্সপ্লোশন অফ এয়ার এরকম সেম ভাবে ফি টি কিউ ওকে ওই খেটাকে আমরা কি বলবো খেই খেই ইজ ইট ক্লিয়ার সো এইভাবে যদি আমরা প্রনাউন্স করি তাহলে কি আমরা যে দৈনন্দিন জীবনে যে ওয়ার্ডগুলো প্রনাউন্স করে থাকি সেগুলো কি একদম কারেক্ট প্রনাউন্সিয়েশন একদম মোর দেন 60 or 70% কারেক্ট প্রনাউন্সিয়েশন অটোমেটিকলি হয়ে যাবে যদি জাস্ট এই তিনটা সাউন্ড আমরা কারেক্ট করে ফেলি সো এটা কি হবে পি কে আমরা কিভাবে করব ফি ফি এগুলা কখন হবে এই যে পি হবে কি ফ ঠ খ আমরা কি প ট ক প্রনাউন্সিয়েশন না করে কি করব ফ ঠ খ এগুলা যদি শব্দের প্রথমে হলে অবশ্যই প্রনাউন্সিয়েশন হবে যেরকম পিপল ওই পিপলটাকে আমরা কি পিপল বলবো না পিপল বললে কি এটা প্রনাউন্সিয়েশনটা কারেক্ট না এটাকে আমাদেরকে লাইক এ নেটিভ স্পিকার অ্যাসপিরেশন দিয়ে ওটাকে কি প বলা যাবে না ফ পিপল পিপল পাবলিক ফ্যান পাসপোর্ট পাওয়ার পাসওয়ার্ড পেন্সিল এরকম যদি আমরা টি দিয়ে বলি টেকনিক টিচার ট্রেনিং টেকনিক্যাল টুথপেস্ট আমরা এরকম টি দিয়ে আরো অনেক উচ্চারণ করতে পারি এরকম আমরা ওটাকে কি ট না বলে ঠ বলবো ট্রেনিং টাইপিক্যাল টাইপ ট্রান্সফার ওকে নাও খেই ওটাকে আমরা কি ক বলবো না ক না বলবো কি বলবো খ যেরকম কনসার্ট কর্নার কিপার কি ইজ ইট ক্লিয়ার সো এগুলা কি যদি আমরা এইভাবে প্রনাউন্সিয়েশন করার চেষ্টা করি তাহলে কি আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সচরাচর যে উচ্চারণগুলো করে থাকি এগুলো থেকে এই উচ্চারণগুলো কি একটু ডিফারেন্ট আপনার কথাবার্তা কি শুনতে একটু স্মার্ট মনে হবে একটু লাইক এ নেটিভ স্পিকার মনে হবে কেউ যদি শুনে তো বুঝতে পারবে যে না আপনি অ্যাসপিরেশনগুলো কি সঠিকভাবে উচ্চারণ করছেন আবার কি আপনার সবসময় কি এই পট ককে কি আবার বাংলাতে আবার প্রয়োগ করতে যাবেন না যেরকম অনেক ক্ষেত্রে আছে কি একটা ঘটনা বলি এক ছেলে করছে কি তার খালার বাসায় গিয়ে বলতেছে খালু কই তো তার খালা বলতেছে যে খালু তো রুমে শুয়ে আছে কি খালুর এত বড় সাহস তোমার রুমে গিয়ে শুয়ে আছে আমি এক্ষুনি গিয়ে খালুকে খান ধরে টেনে নিয়ে আসছি এবং তাকে বাজারে পাঠাচ্ছি দেন খালা কি করলো দেন ওকে দিল এক থাপ্পড় আসলে বিষয়টা হচ্ছে কি ও কি স্টাইল করে বলতে গিয়ে বাংলাতে এই ইংলিশটাকে কি বাংলাতে স্টাইল করে বলতে কি ওর খালার বাসায় যে একটা কাজের লোক ছিল কালু ওই কালুকে কি করে ফেলেছে খালু বানিয়ে ফেলেছে সো মানে পুরো সিচুয়েশনটাই উল্টে গেছে সো আমাদের এই অ্যাসপিরেশন যে সাউন্ডগুলো আছে এগুলো কি বাংলাতে একদম স্টাইল মেরে অনেকেই আছে না বাংলাতে এই মা আমি টেবিলে এসেছি আমাকে খাইতে দাও
এরকমভাবে কি বলা যাবে না। আপনার যেটা যেখানে যেভাবে ব্যবহার করতে হবে সেটাকে আপনি সেখানেই যথা উপযুক্ত স্থানে ব্যবহার করবেন। সো এই যে ফটো খ আমরা এগুলা কি শব্দের প্রথমে পেলে উচ্চারণ করব। পেপার, পেন্সিল, পাসপোর্ট, টিচার, টেকনিক, ট্রান্সফার, ট্রেডিশন, টেকনিক্যাল, টাইপিক্যাল, হ্যাঁ, এবং খে দিয়ে আছে ক্যান্সাল, কারেক্ট প্রনাউন্সিয়েশন, এবং পি দিয়ে আমরা আরও বলতে পারি পার্লামেন্ট, পেন্সিল। সো এরকম কি যতবারই আমরা শব্দের প্রথমে পাবো আমরা কি ফটো ক উচ্চারণগুলো কি করব, মাঝে পেলেও করব। আবার অনেক ক্ষেত্রে কি অ্যাসপিরেশন বুঝে বুঝে মাঝে পেলে করতে হয়, আবার অনেক ক্ষেত্রে হয় না। এবং লাস্টে পেলেও কি আমরা অ্যাসপিরেশন করব। অনেক ক্ষেত্রে লাস্টে পেলে হয় না, মানে করা হয় না, কিন্তু ওইটা না করার চাইতে করাটাই কি শ্রেয়। দ্যাট মিনস কি আমরা প্রথমে এবং লাস্টে একদম মানে চোখ বুঝে অ্যাসপিরেশন করব। মাঝে পেলে একটু কোথাও একটু যে অ্যাসপিরেশন থাকলে করব, আবার কোথাও না থাকলে করব না। এবং পটক যদি এসের পরে পি, টি, খেই এই তিনটা লেটার থাকে তখন কি অ্যাসপিরেশন হবে না। যেরকম আমরা কি স্টুডেন্ট ওইভাবে স্টাইল মেরে বলতে পারবো না। স্টুডেন্ট, স্পিক, স্পোকেন, স্টাইল ওইটাকে আমরা স্টাইল ওইভাবে বলতে পারবো না, ঠিক আছে। এটা রং এসের পরে কি আমরা করব না। সো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আশা করি এই অ্যাসপিরেটেড সাউন্ডগুলো যদি আপনি আপনার রিডিংয়ের মধ্যে এবং আপনার স্পোকেন ইংলিশে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন দেন ইট উইল বি বেটার ফর ইউ, এবং আপনি আপনার নিজের যে ইমপ্রুভমেন্ট এটা আপনি নিজেই দেখতে পাবেন। এবং আপনার মোর দেন 40 থেকে 50 হাজার যে ইংলিশ ওয়ার্ড আছে যেগুলো ওই যে পিটি খেই এগুলো দিয়ে শুরু হয় বা এগুলো দিয়ে শেষ হয়, এই ওয়ার্ডগুলো কি আপনি মানে অনায়াসে এই সিস্টেমটা অ্যাপ্লাই করে কারেক্ট প্রনাউন্সিয়েশন করে ফেলতে পারবেন। সো ফ্রেন্ডস, দিস ইজ ফর টুডে। সি ইউ মাই নেক্সট ভিডিও। টিল দেন, খুদা হাফেজ।